আমি মোহাম্মদ কামরুজ্জামান সর্দার, গ্রাম মনোইল, পোস্ট কানিপুর, থানা আক্কেলপুর, জেলা জয়পুরহাট। আমি আগে সোনালী মুরগি চাষ করতাম 15 বছর ধরে। এই গত 19 সালে করোনা ধকলে আমরা ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে সোনালী মুরগি চাষ বন্ধ করে দিই। এরপর খাদ্যের দাম বেশি, ওষুধের দাম বেশি, বাচ্চার দাম বেশি, এগুলোর কারণে আমরা সোনালী মুরগি চাষ করা বন্ধ করে রাখি। এরপর আমি জানতে পারি JRDM অফিস থেকে বিভিন্ন জায়গায় দেশি মুরগি খামারিদেরকে দিয়ে দেশি মুরগি চাষের জন্য সবাইকে উদ্বুদ্ধ করার চিন্তা ভাবনা করছে। আমি তাদের সাথে যোগাযোগ করলাম। যোগাযোগ করার পর তারা আমাকে দেশি মুরগি পালনের জন্য পরামর্শ দেয়। আমি তাদের পরামর্শ মতে দেশি মুরগি চাষ শুরু করি। এখানে চাষ করার পর আল্লাহর রহমতে আমি দেশি মুরগি থেকে 50-55% ডিম পাই। এই ডিম আমি 15 টাকা বাজারে বিক্রি করেও আমার লাভ হয়। সপ্তাহে আমার এখান থেকে 500 থেকে 700 ডিম আসে। আমি এই ডিমগুলি JRDM-এর সহযোগিতায় একটা হ্যাচারিতে বাচ্চা ফোটানোর জন্য দেই এবং সেই বাচ্চা বের হলে তাদের সহযোগিতায় বিভিন্ন জায়গায় বিভিন্ন খামার বিক্রি করি। এখানে সব কিছু মিলে একটা সাশ্রয় আছে। আমি আমার অভিজ্ঞতা থেকে আমি সবাইকে বলতে চাই যে আপনারা দেশি মুরগি আপনারা চাষ করুন, আপনারা লাভবান হন।